একটি জাম্পার করে কাজটি সফল করলাম। এই মোবাইলে চার্জিং হচ্ছে না, স্টেপ বাই স্টেপ আমরা চেক করি। কানেক্টরগুলো লাগিয়ে নিলাম প্রথমেই। এবারে আমরা চার্জিং কেবিল লাগাচ্ছি। এখানে দেখছি নোট চার্জ হচ্ছে না। তো আমরা প্রথমে সাববোর্ডটা চেক করি। সাববোর্ডের যে কানেক্টর আছে ওখানে আমরা 5 ভোল্ট পেয়ে যাচ্ছি। এবার আমরা পাত্তাটা লাগিয়ে নিচ্ছি। পাত্তাটা লাগিয়ে নিয়ে পাত্তার মাথায় চেক করব। মাথায় দেখুন 5 ভোল্ট আসছে, কিন্তু তাও আমাদের মোবাইলটি চার্জ হচ্ছে না। এবার আমরা পাত্তাটা মেন বোর্ডে লাগিয়ে কানেক্টরের ওখানে চেক করছি। আমাদের মেন বোর্ডে সাপ্লাইটি যাচ্ছে না, কিন্তু পাত্তার মাথায় ভোল্টেজ আছে। এখানে আমরা কি করব, এখানে একটা জাম্পার করে মাদারবোর্ডের সঙ্গে কানেকশানটি দিয়ে দেবো। দেখুন আমি জাম্পারটি করছি আমরা হেডফোনের তার দিয়ে। খুব ভালো হয় জাম্পারগুলো। হেডফোনের তার আমি পাত্তায় লাগিয়ে নিলাম। এবারে আমাদের মাদারবোর্ডে লাগিয়ে নেব। যে পজিটিভ লাইনটি আছে ওখানে লাগিয়ে দিয়েছি। এবার আমি চার্জিং কানেক্টরটি লাগাচ্ছি। দেখুন আমাদের মোবাইলটি চার্জ হওয়া স্টার্ট হয়ে গেছে। এইভাবে আপনারা